গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। কিন্তু আজকে আমি ভালো নেই, আমার বউ মানে স্বপ্নাও ভালো নেই। কারণ হচ্ছে আমার ছেলের শরীর খুব একটা ভালো নেই। ও বেচারা সকাল থেকে যাই খেয়েছে সব বমিট করে বার করে দিয়েছে। তো বমি হচ্ছিল, কারণ হচ্ছে প্রচণ্ড কাশি হয়ে গেছে। এবার একটা বাচ্চা কাশি তুলতে মানে কাশি করতে করতে এতটাই হয়ে যায় যে যাই খায় না কেন ওয়াক চলে আসে, আর ওয়াক উঠলে বমি হবেই। কালকে রাত্রেবেলা ও হঠাৎ করে মানে প্রত্যেক দিনই রাত্রেবেলা করে দুটো করে ডাইপার চেঞ্জ করা হয়। তো স্বপ্না, আমি তো বিছানা পড়লেই ঘুমিয়ে পড়ি, এবার স্বপ্না বেচারা একটু ডিপ ঘুমে চলে গেছে। তো প্রত্যেক দিন 4টের সময়, ভোর 4টের সময় চেঞ্জ করা হয়। আজকে মানে গতকাল রাত্রেবেলা 4টের সময় আর চেঞ্জ করতে পারিনি। তো আমার ছেলে টয়লেট করেছে আর ডাইপার পুরো ভেসে গেছে। কোনো ডাইপারই 10 ঘন্টার বেশি সার্ভিস দিতে পারবে না, 10 ঘন্টা না 5 ঘন্টা, ম্যাক্সিমাম 5 ঘন্টা ওর বাইরে দিতে পারবে না। তো 5 ঘন্টাও না, কালকে আমার ছেলে 3-4 ঘন্টার মধ্যে টয়লেট করে ভাসিয়ে দিয়েছে। তলায় অয়েল করার ছিল, অয়েল করাতের জন্য জলটা আরও সোপ করে এগিয়ে এসছে পুরো গায়ে গলায়। ছেলে টয়লেটের মধ্যেই শুয়েছিল। স্বপ্না যখন উঠে দেখছে তখন বাজে হচ্ছে রাত্রি 5:30 নাগাদ। তো 5:30টার সময় ও তো স্বপ্না যখন দেখে তখন বাজে হচ্ছে ঠিক ভোর 5:30। সেই 5:30টার সময় ছেলে অলরেডি গায়ে টয়লেট পুরো শুকিয়ে গেছে, ডাইপারটাও শুকিয়ে গেছে, মানে পুরো জলটা অ্যাবজর্ব করেছে আমার ছেলে। তো স্বপ্ন আমাকে সকালবেলায় বলছিল যে দেখবে ছেলে কাশি হবে, আজকে কাশি হবে, রাতে জ্বর আসতে পারে। তখন আমি বললাম কেন, কোনোদিন হয় না এরকম? বলছে না, আসতে পারে, কারণ হচ্ছে ওর গায়ে পুরো জল শুকিয়েছে এরকম। আমি বললাম তুমি দেখো নি কেন? তো ও তখন বলছে কি বলছে বলো স্বপ্না। তারপর ঘুমিয়ে পড়েছিলাম, আমি এইভাবে কোনোদিন ঘুমাই না। ছেলে হওয়ার পর থেকে এত ঘুম আমার কোনোদিন হয়নি। কালকে যেরকম ঘুমিয়ে পড়েছিলাম। তো যাই হোক, এই যে আমার ছেলে এখন চুপচাপই আছে। এইমাত্র স্বপ্না ব্রেস্ট ফিড করিয়ে ওকে দুধ খাইয়েছে, আর ছেলে এখন ঘুম থেকে একটু উঠেছে, তাও ঝিমিয়ে আছে। আজকে অন্যান্য দিনের তুলনায় অনেক ঝিমিয়ে আছে আমার ছেলে। এই যেই ঝিমিয়ে আছে বলেছি সঙ্গে সঙ্গে লাফালাফি শুরু করে দিয়েছে। গো পাপা, আমার গুড বয়টা, তুমি না খেলা করলে তো আমাদের ভালো লাগে না পাপা। খেলবো তো খেলবো তো, তাই না পাপা? খেলবো তো, আমার ছোট্ট পাপাটা গো। তো বন্ধুরা, ডাক্তারের কাছে তো আমি ছেলেকে তো নিয়ে যাই, প্রত্যেক মাসেই আমি চেক আপ করাই। তো শরীর খারাপ থাকুক না থাকুক আমি ডাক্তারের সাথে সবসময় কনসাল্ট করি। আর যদি কোনো একটু 19-20ও লাগে আমি ডাক্তারকে হোয়াটসঅ্যাপ করি অথবা ফোন করি। ডাক্তার আমাদেরকে যথেষ্ট আমাদেরকে হেল্প করে, ওষুধও দেয়। সেগুলো যদি প্রেসক্রিপশনে না প্রেসক্রাইব করা থাকে তাও আমার সেই মেডিসিন আলাদা করে আমাদেরকে বলে দেয়। তো এখন যে মেডিসিনটা ফর কাশির জন্য দিয়েছে সেটা হচ্ছে অ্যাসকোরিল LS। এটা ভালো করে তোমরা সবাই দেখো, অ্যাসকোরিল LS। এই যে ড্রপটা আছে এটা হচ্ছে কাশির ওষুধ বাচ্চাদের। অ্যাসকোরিল বড়দেরও অ্যাসকোরিল আছে, বাচ্চাদেরও আছে। LSটা হচ্ছে বাচ্চাদের, ভালো করে দেখে নাও। এবার আমি তোমাদেরকে বলছি, এই ওষুধটা কিন্তু নিজেরা কেউ কারোর বাচ্চাকে খাওয়াতে চেষ্টা করবে না যতক্ষণ না তোমাদের ডাক্তার প্রেসক্রাইব করছে। মাথায় ভালো করে ঢুকিয়ে নাও, জিনিসটা ভালো করে শুনে নাও। কেউ এক্সট্রা বা আলাদা করে কোনো রকমভাবে এক্সট্রা এই মেডিসিন দিতে যাবে না কাশি হচ্ছে বলে। তোমরা আগে ডাক্তারের কাছে কনসাল্ট করো, তারপর ডাক্তার যদি যেই ওষুধ বলবে তোমরা তাই ফলো করবে, আদারটা দিতে চাইবে না। তো অ্যাসকোরিলের এটা এখন আনবক্স করব আর ছেলেকে ড্রপটা দেওয়া হবে। তো ডাক্তার বলেছে আমাদেরকে 16 ড্রপ দিতে, মানে 16টা ড্রপ ছেলেকে দিতে। 16 ড্রপ করে 3 বার। 16 ড্রপ করে 3 বার নাকি 16 ড্রপ 3 বারে? করে 3 বার, তাই তো, 16 ড্রপ করে 3 বার দিতে বলেছে। কদিনের জন্য? 1 সপ্তাহ। 1 সপ্তাহ, 7 দিনের জন্য। তো এখন এটা ছেলেকে দিই। তো আমি এখন এটা খুলছি। এটা খুব টাইট সিল থাকে, তো এই সিলটা খুললাম, অনেকটা টাইট লেগেছে, হাতে লাগলো। আর এটার মধ্যে একটা ড্রপার আছে, আর এটার দাম হচ্ছে 72। আমি একটা আমাদের বেলেঘাটায় একটা ওষুধের দোকান আছে যেখানে 22% অফ পাওয়া যায়। তো এইসব ফুড প্রোডাক্ট আর মানে এইসব লিকুইড প্রোডাক্টের উপর অনলি 10% পাবে। তো আমার এটা পড়েছে হচ্ছে 65 টাকা। তো 65 টাকার মতো পড়েছে। আর এইটা দিয়েছে এর সাথে ড্রপটা দিয়ে। স্বপ্না, তুমি এই ড্রপটা দিয়ে একটু খাইয়ে দাও। 16 ফোঁটাই উঠেছে। কি করে বুঝলে তুমি 16 ফোঁটা উঠেছে?
আসলে এই 5 দাগ অবধি হচ্ছে 10 ফোঁটা। ওই যে ভিটামিন D3টা খায় 10 ফোঁটা, ওই জন্য ওটার মাপ আমার জানা আছে। আর হজমের ওষুধটা খায় কিন্তু 16 ফোঁটা। তো আমি গুনে নিয়েছিলাম 16 ফোঁটা কতটা হয়, ওই জন্য আমি একবারেই এটা দেখে বুঝে গেলাম যে এটা 16 ফোঁটাই উঠেছে। ঠিক আছে, পাপাশ্রীকে খাওয়া। পাপাশ্রী আজে বাজে রিয়াক্ট করবে না, হ্যাঁ পাপা? এটা তো ভালো জিনিস খাচ্ছ তো। খেয়েছে? মুখটা দেখো না পাপাশ্রীর, ওষুধ খাওয়ার পর মুখটা কিরকম হয়ে গেছে। ওলে বাবলে আমার ছোট্ট পাপাটা গো। এখন তাহলে আপাতত দুধ দিচ্ছ না? না না, দুধ জল কোনো কিছু দিচ্ছ না? কিছু কাশির ওষুধ খাইয়ে ওগুলো খাওয়াতে নেই। হ্যাঁ, কাশির ওষুধ খাইয়ে দুধ জল কিছু দিতে হবে না। কিছু কতক্ষণ তাও? 10 থেকে 15 মিনিট। 10 মিনিট তো মিনিমাম। 10-15 মিনিট দুধ মানে ওষুধ খাওয়ানোর পর কোনো রকম দুধ বা জল খাওয়ানো উচিত না। তো বন্ধুরা, ও ছেলেকে এইভাবে ওষুধটা খাওয়ানো হলো। আর আবারও বলছি, বারবার নোট করে রাখো সবাই, যে কোনো রকম ডাক্তার কনসাল্ট ছাড়া প্লিজ তোমরা ওষুধ খাওয়াবে না। কোনো দিন এরকম কোনো ওষুধ খাওয়াবে না উইদাউট ডাক্তার কনসাল্ট। ডাক্তারকে বলবে, ডাক্তারকে সমস্যা হলে ডাক্তারের কাছে নিয়ে যাও। অনেক ডাক্তার আছে, তোমরা যদি পারো কোনো হসপিটালেও দেখাতে পারো বা প্রাইভেটেও দেখাতে পারো। আমরা প্রাইভেটে দেখাচ্ছি, কিন্তু আমি হসপিটালেও আমি রেফার বলছি, ভালো হসপিটালেও যেতে পারো। আমি বলবো যে সবসময় ডাক্তার বা হসপিটালের ডাক্তারদের সাথে কনসাল্ট করে তারপর বাচ্চাদেরকে ওষুধ দাও। তো যাই হোক বন্ধুরা, খুব একটা ভালো নেই, তো এখানেই ব্লগটা এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা, সি ইউ ইন দ্য নেক্সট ব্লগ। বাই।